গাইস, যদি আপনারা ভাবেন শুধুমাত্র মানুষেরাই নিজেদের জন্য খুবই সুন্দর এবং আলিশান বাড়ি তৈরি করে, তাহলে আজকের এই ভিডিওটি দেখার পর আপনার চিন্তাভাবনা একদমই বদলে যাবে। কারণ আমাদের এই পৃথিবীতে এমনও কিছু পাখি রয়েছে যারা তাদের জন্য খুবই সুন্দর বাসা তৈরি করে, যেটা দেখার পর আপনারাও খুবই অবাক হয়ে যাবেন। তাদের মধ্যে এমনও কিছু আজব পাখি রয়েছে যারা নিজেদের জন্য এমন বাসা তৈরি করে যেটা ন্যাচারাল ভাবেই এয়ার কন্ডিশন হয়। তাছাড়াও আপনি কি এমন কোনো পাখির সম্বন্ধে জানেন যেটা মানুষের মতো বাড়ি তৈরি করতে পারে? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। তাহলে চলুন এক নজরে দেখে আসা যাক পৃথিবীর সবথেকে সুন্দর 10টি পাখির বাসা। এই বাসাগুলি দেখার পর আপনি চিন্তায় পড়ে যাবেন যে এই বাসাগুলো পাখিতে তৈরি করেছে না কোনো মানুষে। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 10, মন্টেজুমা ওরপেন্ডোলাস। আমেরিকায় সবথেকে বেশি দেখতে পাওয়া এই ওরাপেন্ডেলাস পাখিটির বাসা দেখে এমন মনে হবে যে গাছে যেন অনেকগুলি কাঁঠাল ঝুলে রয়েছে। এই পাখিগুলি বেশিরভাগ মধ্য এশিয়ায় 30 মিটারেরও বেশি উঁচু গাছে নিজেদের বাসা তৈরি করতে পছন্দ করে। তাছাড়াও এদের বাসাগুলি প্রায় 160 থেকে 180 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এরা নিজেদের বাসা তৈরি করার জন্য শুকনো ঘাস ও ছোট ছোট গাছের ডালের ব্যবহার করে। তবে শুকনো ঘাস ও গাছের ডাল জোগাড় করতে গিয়ে এই পাখিদের খুবই পরিশ্রম করতে হয়। তাছাড়াও আপনারা জানলে অবাক হবেন, এই পাখিগুলি একটি গাছে 100টিরও বেশি বাসা তৈরি করতে পারে। গাইজ, আপনি যদি কখনো মধ্য আমেরিকায় যান এবং যদি গাছে কাঁঠালের মতো কোনো জিনিসকে ঝুলতে থাকতে দেখেন, তাহলে ভাববেন যে আপনি মন্টেজুমা ওরপেন্ডোলাস পাখির বাসাকে দেখতে পেয়েছেন। নাম্বার 9, malleefowl নেস্ট। গাইজ, যখন কথা আসে পাখির বাসা সম্বন্ধে তখন আমাদের নজর আপনিতেই গাছের উপরে ডালের দিকে যায়। তবে অস্ট্রেলিয়ায় সবথেকে বেশি দেখতে পাওয়া এই পাখিটি নিজেদের বাসা মাটির মধ্যে তৈরি করে, তাও আবার নিজেদের পায়ের মাধ্যমে মাটি খুঁড়ে খুঁড়ে, যার কারণে অনেক মানুষেরা এই বাসাটিকে দেখে কুয়ো মনে করে ভুল করে বসে। খুবই সুন্দর দেখতে এই বাসাটি সম্পূর্ণটাই মেয়ে পাখিরা তৈরি করে, তবে কিছু কিছু ক্ষেত্রে পুরুষ পাখিরাও কিছুটা সহযোগিতা করে থাকে। কিন্তু এই বাসাগুলিকে তখনই খুবই আজব দেখায় যখন এই বাসার মধ্যে মেয়ে পাখিগুলো ডিম পেড়ে দেয়। ডিম পাড়ার পর এই পাখিগুলো তাদের বাসাকে কাঠ এবং মাটি দিয়ে এমনভাবে ঢেকে ফেলে যার মাধ্যমে কোনো মানুষ বা কোনো প্রাণী দেখে বুঝতেই পারবে না এখানে কোনো পাখির বাসা রয়েছে। এই পাখিগুলি এমনটা মানুষের সাথে কোনো পার্সোনাল শত্রুতা থাকার জন্য করে না, তবে এত সুরক্ষিতভাবে তাদের বাসা তৈরি করার একটি উদ্দেশ্য, কোনো শিকারী প্রাণী যেন তাদের এই ডিমগুলিকে চুরি করে খেয়ে না ফেলে। এদের চিন্তাভাবনা এবং বুদ্ধি সত্যি খুবই প্রশংসনীয়, আর এই জন্যই হয়তো এই পাখির বাসাগুলিকে পৃথিবীর সবথেকে সুরক্ষিত বাসা বলে মনে করা হয়। নাম্বার 8, হুমিংবার্ড নেস্ট। গাইজ, আমাদের লিস্টের নাম্বার 8-এ যে পাখিটি রয়েছে যে কিনা অনেকটাই মানুষের মতো করে বাসা তৈরি করতে পছন্দ করে, এই ন্যাচারাল আর্টিস্ট পাখিটির নাম হচ্ছে হুমিংবার্ড। এই পাখির বাসাটি অন্যান্য পাখির বাসা থেকে একদমই আলাদা। তাছাড়াও এই পাখিটি নিজের বাসাকে মাটির ওপরে তৈরি করে। এরা তাদের বাসাটি এতটাই পারফেক্টভাবে তৈরি করে যে যদি আপনি প্রথমবার এই বাসাটিকে দেখেন তাহলে হয়তো ভাববেন এই বাসাটি কোনো পাখি নয়, বরং একটি মানুষ তৈরি করেছে। এই বাসাটিকে দেখার পর আপনি চিন্তায় পড়ে যাবেন এটা ভেবে যে একটি পাখি কিভাবে এত সুন্দর বাসা তৈরি করতে পারে। এই রকম অসাধারণ বাসাটি তৈরি করতে তারা মূলত শুকনো ঘাস ও ছোট ছোট গাছের ডালের ব্যবহার করে থাকে। আর যখন এদের বাসা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যায় তখন তাদের বাসাকে আরও সুন্দর বানানোর জন্য আশেপাশে থেকে ফুল বা অন্যান্য কোনো রঙিন জিনিসকে কালেক্ট করতে থাকে। এই পাখিগুলো তার বাসা এবং বাসার আশেপাশের জায়গাগুলো সাজিয়ে রাখতে খুবই পছন্দ করে, আর সেই কারণেই তারা কোনো রঙিন জিনিস দেখতে পেলেই সেটিকে নিয়ে এসে তাদের বাসার আশেপাশে রেখে দেয়। নাম্বার 7, হামিংবার্ড নেস্ট। গাইজ, হামিংবার্ডের বাসাগুলিকে পৃথিবীর সবথেকে সুন্দর এবং অন্যতম বাসাগুলির মধ্যে মনে করা হয়। এদের বাসাটি যদিও অনেকটা ছোট, কিন্তু তারা তাদের বাসাটিকে তৈরি করার জন্য বিশাল বিশাল গাছকেই পছন্দ করে থাকে। এই পাখিগুলো তাদের বাসাকে গাছের এতটা উঁচুতে তৈরি করে যেটাকে মাটিতে দাঁড়িয়ে দেখা মোটামুটি অসম্ভব ব্যাপার। আপনারা জানলে অবাক হবেন, এরা প্রায় মাটি থেকে 90 ফুট উঁচুতে তাদের বাসা তৈরি করতে বেশি পছন্দ করে। বেশিরভাগ ফিমেল হামিংবার্ডকেই তাদের বাসা তৈরি করতে দেখতে পাওয়া যায়, আর এরা তাদের বাসাটিকে তৈরি করতে মোটামুটি 8 থেকে 10 দিন মতো সময় নেয়। তবে অবাক করা বিষয় হলো এরা তাদের বাসা তৈরি করার জন্য শুকনো ঘাসের সাথে সাথে মাকড়সার জালেরও ব্যবহার করে থাকে, যাতে তাদের এই বাসাগুলি উপরের দিক থেকে কোনো রবারের মতো স্ট্রেচেবল হতে পারে।
আর এইরকম স্ট্রেচেবল বাসা তৈরি করার কারণ হচ্ছে যাতে তাদের ছোট বাচ্চাগুলি আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে তাদের বাসাটিও আস্তে আস্তে বড় হতে পারে। আর হামিংবার্ড শুধু এরকম সুন্দর বাসাই তৈরি করে না, সে তার বাসার সুরক্ষার জন্য পাতা দিয়ে তার বাসাটিকে এমনভাবে ঢেকে ফেলে যাতে অন্য কোনো শিকারী প্রাণীর নজর তার বাসার উপর না পড়ে। নাম্বার 6, বোল্ড ইগল নেস্ট। গাইজ, আমাদের লিস্টে 6 নম্বরে থাকা ইগলের বাসাটির সম্বন্ধে বলার আগে আমরা যদি আপনাকে জিজ্ঞাসা করি একটি পাখির বাসা কত বড় হতে পারে, তাহলে আপনাদের উত্তরটা কি হবে? হয়তো আপনারা কোনো ছোট ঝুড়ি বা প্লেট দেখিয়ে বলবেন এই রকম সাইজের হতে পারে, কিন্তু আমি যদি আপনাদের বলি পৃথিবীতে এমনও একটি পাখি রয়েছে যার বাসা মোটামুটি 12 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, তাহলে আমার এই কথাটি শুনে আপনাদের মধ্যে অনেকেই বিশ্বাস করতে পারবেন না। তবে এটাই সত্য, বাস্তবে একটি বোল্ড ইগলের বাসা 12 ফুট পর্যন্ত লম্বা হয়। এটা তো আমরা সবাই জানি, ইগল হচ্ছে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর শিকারী প্রাণী, যার ডানা মোটামুটি 8 ফুট থেকে 10 ফুট পর্যন্ত লম্বা হয়। যেহেতু এই পাখিটির আকার খুবই বড়, সেহেতু এই পাখিটির বাসাও বড় হওয়াটা একদমই স্বাভাবিক। অন্যান্য পাখির মতোই এই ঈগল তার বাসাকে গাছের উঁচু স্থানে তৈরি করতে বেশি পছন্দ করে। আপনারা জানলে অবাক হবেন, ঈগলের বাসা খুবই বড় হওয়ার কারণে এরা ডিম দেওয়ার 3 মাস আগে থেকে তাদের বাসা তৈরি করতে শুরু করে। তবে সবথেকে অবাক করা বিষয় হলো এই পাখিগুলি তার বাসা তৈরি করার জন্য বেছে বেছে ভুতুড়ে জঙ্গলগুলোকেই বেছে নেয়, যার কারণে খুবই কম সংখ্যক মানুষই ঈগলের বাসাকে দেখতে পায়। গাইজ, এখন যে কথাটি আপনাদের জানাতে চলেছি সেটি শোনার পরে আপনারা রীতিমতো অবাক হবেন। এখনো পর্যন্ত ঈগলের সবথেকে বড় বাসা পাওয়া গেছে ফ্লোরিডায়, যেটা ছিল লম্বায় প্রায় 20 ফুট মতো, আর সেটার ওজন ছিল মোটামুটি 3000 কেজির মতো। শুনতে একদমই অবিশ্বাস্য লাগছে, তাই না? নাম্বার 5, ইউরোপিয়ান বি ইটার বার্ড। ইউরোপিয়ান বি ইটার বার্ড, এই পাখিটির নাম শুনে আপনারা হয়তো বুঝতে পারছেন যে এই পাখিটি কি খেয়ে তার পেট ভরায়। মূলত এই পাখিটি তার পেটের খিদে মেটানোর জন্য মৌমাছির শিকার করে থাকে। জানলে অবাক হবেন, এই পাখিটি অন্যান্য পাখির থেকে একদমই আলাদাভাবে নিজের বাসাকে তৈরি করে। আসলে এরা মূলত গাছের ডালে তাদের বাসা তৈরি করে না, বরং তারা মাটির মধ্যে নিজেদের বাসা তৈরি করে। এদের বাসা সবথেকে বেশি দেখতে পাওয়া যায় পাহাড়ের ঢালে কিংবা বালুর চরে কিংবা নদীর কিনারায়। এইরকম অদ্ভুতভাবে বাসা তৈরি করার প্রধানত একটি কারণ থাকে, এই পাখিগুলো এমন একটি জায়গায় বসবাস করতে পছন্দ করে যেখানে সবসময় বায়ু চলাচল করে। তবে এই পাখিগুলো নিজেদের বাসার মধ্যে নিজেকে যতটা সুরক্ষিত ভাবে, মূলত ততটা সুরক্ষিত হয় না, কারণ সাপ খুবই সহজে তাদের বাসার মধ্যে প্রবেশ করে তাদেরকে শিকার করে ফেলে। এই ইউরোপিয়ান বি ইটার বার্ড তাদের একটি বাসাকে তৈরি করার জন্য মোটামুটি 20 দিনের মতো সময় নেয়। তবে অবাক করা বিষয় হলো এরা তাদের বাসা তৈরি করার সাথে সাথে অপরকেও বাসা তৈরি করতে সাহায্য করে। নাম্বার 4, সোচিয়েবল বার্ড নেস্ট। গাইজ, আমাদের লিস্টের নাম্বার 4-এ যে পাখিটির বাসা রয়েছে সেটিকে পাখির বাসা না বলে পাখির একটি কলোনি বললেই চলে, কারণ এই আফ্রিকার হুইভার বার্ডের বাসা পৃথিবীর সবথেকে সুন্দর পাখির বাসাই নয়, বরং এটির সবথেকে গুরুত্বপূর্ণ দিক হলো এই সব পাখিগুলো একত্রে একটি দল বানিয়ে একটি মাত্র বাসাকে তৈরি করে। আপনারা জানলে অবাক হবেন যে এরা নিজেদের বাসাকে এতটা বড় করে তৈরি করে যার মধ্যে 200 থেকে 300টি পাখি খুবই সহজে বসবাস করতে পারে। গাইজ, এই পাখিগুলির বাসা অন্য পাখির বাসা থেকে অনেকটাই মজবুত এবং বেশি দিন দীর্ঘস্থায়ী হয়ে থাকে। মূলত এই পাখিগুলি তাদের বাসাকে তৈরি করার জন্য ছোট ছোট কাঠের টুকরো এবং শুকনো ঘাসের ব্যবহার করে থাকে। তাছাড়াও এরা তাদের বাসার স্ট্রাকচার এমনভাবে তৈরি করে যাতে করে তাদের এই বাসাটি গরমের সময় ঠান্ডা এবং ঠান্ডার সময় গরম থাকতে পারে। নাম্বার 3, কমন টেইলরবার্ড নেস্ট। গাইজ, নামের আগে কমন থাকার জন্য এই পাখিটিকে কমন ভেবে একদমই ভুল করবেন না, কারণ নামের পেছনে থাকা টেলার শব্দটিকেও একটু মনোযোগ সহকারে দেখা উচিত। এশিয়াতে সবথেকে বেশি পাওয়া এই পাখিটি বেশিরভাগ সময় গাছের মধ্যে থাকতেই পছন্দ করে। তাছাড়াও এদের বাসা তৈরি করার কৌশল জানলেই আপনি অবাক হতে বাধ্য হবেন। মূলত এই পাখিগুলি গাছের সবথেকে শক্তিশালী পাতাটিকে বেছে নিয়ে সেখানে তাদের ঠোঁটের সাহায্যে সেলাই করে এমন একটি বাসা তৈরি করে যার মাধ্যমে এই বাসাটিকে দেখে একদমই বোঝার উপায় নেই যে এটি কোনো পাখি তৈরি করেছে। এই বাসাটিকে প্রথমবার কোনো মানুষ দেখলে এটা মনে করবে যে এটি হয়তো কোনো মানুষ তার হাতে সেলাই করে তৈরি করেছে। এই কমন টেলার বার্ড তার বাসাকে তৈরি করার জন্য মূলত রেশমের ব্যবহার করে থাকে এবং এরা তাদের বাসাটিকে তৈরি করতে মোটামুটি 2 থেকে 3 দিনের মতো সময় নেয়। আর এই বাসাটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেলে এই বাসাটিকে দেখে একটি শব্দই আমাদের মাথায় আসে, আর সেটি হচ্ছে ওয়াও। নাম্বার 2, হুইভার বার্ড নেস্ট।
গাইজ, আমাদের লিস্টে 2 নম্বরে যে পাখিটি রয়েছে সেই পাখিটিকে শুধুমাত্র পৃথিবীর সবথেকে পুরাতন পাখি বলেই মনে করা হয় না। এদের বাসাগুলিকে পৃথিবীর সবথেকে সুন্দর বাসার মধ্যে অন্যতম মনে করা হয়। এই অসাধারণ পাখিটির নাম উইভার বার্ড, যাদের বাসা মূলত গাছের উঁচু উঁচু চিকন ডালগুলিতে দেখা যায়। এই পাখিগুলি তাদের বাসাকে তৈরি করার জন্য লম্বা লম্বা কাঁচা ঘাসের ব্যবহার করে থাকে। আর এই পাখিগুলির মধ্যে বাসা তৈরি করার নিয়ম অন্য পাখিদের থেকে একদমই আলাদা, কারণ মূলত এই পাখিগুলির বাসা পুরুষ পাখিরা তৈরি করে। এই পাখিগুলি তাদের এই বাসাটিকে এত মজবুতভাবে তৈরি করে যে ঝড় এবং তুফানও এই বাসাগুলিকে ভাঙতে পারে না। এবার সাধারণভাবেই এত মজবুত বাসাকে তৈরি করার জন্য সময় তো লাগবেই, আর এই জন্যই একটি ভিউয়ার বার্ডে তার বাসাকে তৈরি করার জন্য 3 থেকে 4 মাসের সময় লাগে। নাম্বার 1, এলফ আউল নেস্ট। গাইজ, দিনের বেলা ঘুমানো এবং রাতের বেলা শিকার করা এই পেঁচা পাখি সম্পর্কে তো আমরা সবাই জানি, আর তারই সাথে আমরা এটাও জানি পেঁচা তার বাসাকে গাছের উঁচু ডালে বানাতে বেশি পছন্দ করে। কিন্তু এই এলফ আউল নর্মাল পেঁচার মতো একদমই নয়, কারণ এরা তাদের বাসা গাছের উঁচু ডালে তৈরি করে না। মূলত এরা তাদের বাসাকে ক্যাকটাস গাছের মধ্যে বানাতে বেশি পছন্দ করে, যেটিকে দেখার পর সাধারণত পাখির বাসা বলে মনেই হয় না। এটি বলার পেছনের মূল কারণ হচ্ছে এই পেঁচাগুলি তাদের বাসা বানানোর জন্য কোনো ঘাস বা কাঠের ব্যবহার করে না, বরং তারা একটি ক্যাকটাস গাছের মধ্যে গর্ত করে এবং সেই গর্তের মধ্যেই বসবাস করা শুরু করে। তাছাড়াও এই পেঁচাগুলির বাসাকে অন্য পেঁচার বাসার থেকে অনেকটাই আরামদায়ক বলে মনে করা হয়। তো গাইজ, আপনার কাছে এই 10টি বাসার মধ্যে কোন বাসাটি সবথেকে বেশি পছন্দ হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর যদি আমাদের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এইরকমই ইন্টারেস্টিং ভিডিও আপনার ইউটিউবে গিয়ে সার্চ না করতে হয়। আপাতত আজকের জন্য বিদায় নিলাম। দেখা হবে আবার নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।